পয়লা নভেম্বর। গ্র্যান্ডফাদার ক্লকে ঢং ঢং করে সন্ধে 7টার ঘণ্টা বাজলে আজ আমি প্রথম হেমন্তে অপেক্ষা করি উত্তরের ব্যালকনিতে। আজ কত দিন, কত বছর হয়ে গেল এ পাড়া ছেড়ে তোমরা চলে গেছ। মালবিকা সান্যাল, দিদির প্রিয় বন্ধু মিলু, আর আমার মিষ্টি মিলুদি। মাসিমা মেসোমশাই বোধহয়। আর তোমার দাদা প্রণবেন্দুদা এখন কোথায়? সেই হাই পাওয়ারের চশমা ভেদ করা একজোড়া ঝকঝকে বুদ্ধিদীপ্ত চোখের হঠাৎ যুবক প্রণবেন্দুদা। তুমি উপগুপ্ত, দিদি বাসবদত্তা। প্রণবেন্দুদা স্পটলাইটের কাছে যেমন ইচ্ছে রঙিন কাগজ চাপাচ্ছে, আর উইংসের মাইক্রোফোনে পকেট টর্চ ও সঞ্চয়িতা সামলে মেসোমশায়ের অভিজাত উচ্চারণে রবি ঠাকুরের অভিসার। আমি বোধহয় সেই দেওয়ালি পার হওয়া সন্ধ্যায় পূর্ণিমাদি নাকি খুকুদির কোলের কাছে বসা অপাপ শৈশবে। দিন কয়েক পরে ভাইফোঁটা পেরিয়ে যাওয়া বিষণ্ণ সন্ধ্যায় অরুণা মাসিমার 3তলার ছাদে দিগন্তে শেষ উড়নতুবড়ির আলোটুকু নিভে গেলে তুমি শুনিয়েছিলে, হিমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে। ডিয়ার মেলুদি, মনে আছে? তুমি প্রথম সেই অসামান্য বিস্ময়ের ছেলেবেলায় বুঝিয়েছিলে আকাশ প্রদীপ কি। ধুলোকণাহীন হেমন্তের আকাশে সমস্ত তারা আসলে আমাদেরই মুছে যাওয়া আত্মীয় স্বজন। তুমিই বলেছিলে, হিমে ভিজে তারার আলোয় অরুণা মাসিমার ছাদে প্রণবেন্দুদার লাগানো সেই জিরো পাওয়ারের নীল আকাশ প্রদীপ আমাকে প্রথম শিখিয়েছিল হেমন্তকাল সবচেয়ে সুন্দর, যখন উৎসবের শেষহীন উল্লাস থেমে যায়, পতঙ্গের ওড়াউড়ি স্তিমিত হয়ে ফিরে যায় মাটির গভীরে। সন্ধ্যার উত্তুরে হাওয়া বলবে, শান্ত হও। আকাশ প্রদীপের নীলাভ আলো বলবে, আকাশে তাকাও। যখন মিলুদির গলায় নম্রতা ঝরে পড়বে, এলো আধার, দিন ফুরালো। নারকেল নাড়ুর শেষ সুগন্ধ ধীরে ধীরে মিশে যাবে ধানমাঠ থেকে ভেসে আসা পাকা ধানের গন্ধে। পরীক্ষার পড়া, শীতের ফাংশনের জন্য বড়দের নাটকের রিহার্সেল লুকিয়ে দেখা, ক্রিকেটের ব্যাট বল, আমার সেই কৈশোরে, আমাদের সেই উজ্জ্বল কৈশোরে তোমরা সবাই ছিলে, ঘরে বাইরে, অ্যালবামে, অন্তরে। প্রণবেন্দুদা, মিলুদি, মহুল, সনত, বাপি, মানুদি, কুশল, প্রবীর। ডিয়ার মেলুদি, আমি এই সভ্যতার, এই ঘাড়ের উপর হুড়মুড়িয়ে এসে পড়া আধুনিক সভ্যতার এক কণাও চাই না। আমি ফিরে পেতে চাই তোমাদের, মিলুদি, মানুদি, প্রণবেন্দুদা, সনদ, বাপি, প্রবীরদের, রিখিয়া, আনোয়ার আর মহুল, কুশলদের। যখন ভোরের শিউলি আর মায়ের সুঘ্রাণ একাকার হয়ে মিশে যেত ধূসর হয়ে আসা হেমন্তের কাশবনের গভীরে, স্বচ্ছ জলে নির্ভয়ে খেলা করত তেচোখো মাছ। যখন ক্রিকেট বলের পিছনে ছুটতে ছুটতে শিশির আর চোর কাঁটা একই আসলে সে মাখামাখি হয়ে যেত জামায় প্যান্টে। সেই হেমন্ত যে আসলে মহাকাশের নিচে নিজেকে দাঁড় করিয়ে বুক ভরে পৃথিবীর সুগন্ধ নেওয়ার মাস, শিশির পাতের শব্দে নৈশব্দে খুব ধীরে ধীরে ঘুমিয়ে পড়ার মাস। তা তুমি তো প্রথম শিখিয়েছিলে ডিয়ার মেলুদি। আমি আজও ভুলিনি তোমাকে। অরুণা মাসিমার বাড়ির একতলায় তোমাদের ছিমছাম ড্রয়িং রুমে মেসোমশায়ের পাকানো সিগারেটের হালকা মিষ্টি গন্ধের সঙ্গে বহুরূপী নান্দিকারের নতুন নাটকের আলোচনা, রেডিওগ্রামে গীতা দত্তের গলায় অমলিন সেই গান, ওই সুর ভরা দূর নীলিমায়। মাসিমার হাতে চায়ের কাপ, তোমার আর দিদির আত্মমগ্ন আলাপ আর হাসি, বই পাগল প্রণবেন্দুদার অবাক চোখে তাকানো, আর আমার সবকিছুতেই বিস্ময়।
সব আমাকে মনে পড়িয়ে দেয় হেমন্তকাল। আজও আমি কোনো এক হেমন্ত সন্ধ্যায় শিয়ালদা স্টেশনের ভিড়ে হতবাক হয়ে চেয়ে থাকি। জানি চিনতেও হয়তো পারবো না, তবু চেয়ে থাকি। আচ্ছা মেলুদি, তুমি কি বছর 3 আগে 23 নভেম্বরের সন্ধ্যায় তোমার মেয়ের সঙ্গে অপেক্ষা করছিলে 4 নম্বর প্ল্যাটফর্মে ঢোকার গেটের মুখে? আমার মনে হচ্ছিল চিৎকার করে বলে উঠি, মেলুদি, এই মেলুদি। ঠিক কয়েক মুহূর্তের জড়তা, তারপর ভালো করে চেয়ে দেখি ওখানে কেউ নেই। আস্তে আস্তে রাত বাড়ে, ডানকুনি লোকালের হালকা ভিড় আরো পাতলা হয়ে যায় দমদম জংশন ছাড়ালেই। ট্রেনটা যখন বাঁদিকে প্রায় 90 ডিগ্রি ঘুরে মাঠের বুক চিরে ছুটতে থাকে, আমি তখন উত্তরের হাওয়াকে ডেকে বলি, ভালো থেকো মেলুদি, ভালো থেকো। সেদিনের সে এক চিলতে, না শিশু না কিশোর, দিয়ে ছুট ছুট দুরন্ত ছেলেটি আজও তোমাদের খুঁজে বেড়ায়। আচ্ছা মেলুদি, তোমার সফল স্বামী কি তোমারই মতো হেমন্তকালকে ভালোবাসে? ছেলে মেয়েরা তোমার সেই আশ্চর্য সুরেলা গলায় তাদের গেয়ে শোনাওনি, দেবতারা আজ আছে চেয়ে, জাগো ধরার ছেলে মেয়ে? মা দুর্গা চলে গেলে মন খারাপ করতে নেই। মা দুর্গার মুখের হাসি লেগে থাকে পাকা ফসলের আদিগন্ত ঢেউয়ে। এ কথা বলেছ দাদির, যেমনটা ঠিক আমায় বলেছিলে। শিয়ালদা স্টেশনে ট্রেনের আশায় হাজার মুখের ভিড়ে আমার দিদির মুখ তোমার মনে পড়ে? আমার কথা? দিদি বহুদিন প্রবাসে, বাবা মা দাদা চলে গেছেন একে একে। পাড়ার পুরনো লোকজনরা আর নেই, হারিয়ে গেছে আনোয়ার, রিখিয়া, কুশলরা। ডিয়ার মেলুদি, তোমার দেখানো ছায়া পথে তারা সবাই কোথাও না কোথাও রয়ে গেছে। হেমন্তের নিমিলিত সন্ধ্যায় তারা তাকিয়ে থাকে অরুণা মাসিমার 3 তলার ছাদে। বাঁশের ডগায় প্রণবেন্দুদার সেই নীল আকাশ প্রদীপের দিকে নির্নিমেষ চেয়ে থাকে তারা। আমি জানি ডিয়ার মেলুদি, বহু যুগ আগে পাতা ছাদের সেই ছেঁড়া শতরঞ্চিটা রোদ জল হাওয়া পার হয়ে আজও শূন্যতায় বিছানো রয়েছে। নিঃসন্তান অরুণা মাসিমা মারা যাওয়ার পরে ও বাড়িতে আর কেউ থাকে না। আমি কিন্তু বিলীন স্বপ্নের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে এখনো সেই ছাদে এসে দাঁড়াই। পশ্চিমী কবিতার মতো কাঠের জোড় আলগা হয়ে যাওয়া ছাদের জীর্ণ দরজায় কান পাতি। ডিয়ার মেলুদি, তোমার পায়ের আওয়াজ শুনবো বলে, তোমার জন্য অ্যাডভেঞ্চারের বই, চাঁদের পাহাড়, তোমার জন্য প্যান্টের পকেটে শুকিয়ে যাওয়া আমসত্ত্ব, দুর্লভ রঙের কাচের গুলি, পারফিউমের খালি শিশি সমস্ত জমিয়ে রেখেছি এত বছর। যাবার আগে তুমি যে বলেছিলে তোকে চাঁদের পাহাড় পরাবো, আবার দেখা হবে, সেই থেকে আমি প্রতি হেমন্তে চাঁদের পাহাড় পড়ি। তুমি এসে একবার দেখে যাও ডিয়ার মেলুদি, তোমার হেমন্তকালকে আমি রাজাসনে বসিয়ে রেখেছি। শেষ বিকেলের ভাঙা রোদ সাক্ষী মেলুদি, তুমি একবার এসো, তোমাকে নান্দিকারের নতুন নাটক দেখাবো, কবিতার আসরে নিয়ে যাব, মেট্রো রেলের কামরার শব্দের উপর গলা তুলে তুমুল আড্ডা মারব। তুমি শুধু এই চিরনির্জন ছাদে এসে দাঁড়াও, গান গাও, হেমন্তের গান। চরাচর জুড়ে নামা নির্বাক সন্ধ্যায় চুলের ঢেউ দুলিয়ে বলে ওঠো, দেখ বাতাস কিরকম নরম বিষণ্ণ, স্তিমিত অন্ধকারে নিমগ্ন গভীরতা। ডেকেছিলি, এই তো আবার এসেছি, চোখ মুছে আকাশে তাকা, আয় আমরা আকাশ প্রদীপের নিচে দাঁড়িয়ে ছায়াপথ দেখি।